উপরে ওই রুমটাতে মিয়াও মিয়াও রুমটাতে এক্স্যাক্টলি সেম মিয়াও তো ওদের নেই বলছি আমি বললাম যে আমগো কুছ ভি দে দিতে আবার বাবাদের উপরে ভিউটা ভালো মানে ভিউ মানে ওখানে আমি জানি আমার গলাটা ঠিক বুঝতে পারবে তাই এদিকে চলে এলো ও দেখলে তুই অ্যানিমাল লাভার আমি করছিলাম না বলছি তুই আমার ভালো লাগে খারাপ লাগে না হ্যাঁ তাই দেখছি ওকে আর দেখেছিস ওরা না বোঝে জানিস গায়ের গন্ধ ঠিক তোর কাছে গিয়ে দেখ দাঁড়িয়ে গেল নেক্সট তুলে চলে যাচ্ছে তখন থেকে একটা ছবি তুলতে চাইছি